দেখেন আমি আমার খামারে কি স্প্রে একটা ব্যবহার করছি এবং ব্যবহার করার কারণটা হচ্ছে যেন কোনো ভাইরাস বা কোনো রোগে আক্রান্ত যেন না হয়। এই স্প্রেগুলো আমি ব্যবহার করছি এবং স্প্রেটার নাম আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যতটুকু বুঝি আর কি। আর এটা খুবই ফার্ম 30, হ্যাঁ, 100 মিলিও প্রায় 3 ফুটা করে দিবেন, বা এক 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 চামচ দিবেন একটি বোতলে। তো এটা ভালো হবে দিলে, আর সুস্থ থাকবে, বিভিন্ন ভাইরাস থেকে মুক্ত থাকবে এই কীটনাশকগুলো যদি আমরা ব্যবহার করি। আর যারা লালন পালন করতেছেন নতুন আমার মতো, আপনারা বিশেষ করে যাদের কাছ থেকে নেবেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর এই ওষুধটা দেখেন।